আচ্ছা, এই ভাই হচ্ছে একটু যাই হোক প্লেনে ঢুকে সে স্মোক করছে। স্মোক করার কারণে তার বিড়ি খাওয়ার কারণে এখন ওরে নিবে না প্লেন থেকে। এখন প্লেন ছেড়ে দিবে, কিন্তু প্লেনটা এখন যাইতে পারবে না, কোনো কাজ হবে না। খুবই রেস্ট্রিক্টেড। তো যে প্লেনে বসে বিড়ি খাইছে, বিড়ি খাওয়ার শাস্তি দেখেন। সেটা খুব দুঃখজনক। ওরে নিবে নাই বিমান, ওরে আর নিবে নাই বিমান। দেখেন কতগুলো লোক চলে আসছে। কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। সবাই দাঁড়ায় গেছে। এইটা কেউ করে? বিড়ি খাইতে হবে তার বিমানে বসে খেতে হবে কেন? বিড়ি খাবে কেন? বিমানে বসে খেতে হবে বিড়ি, এটাই বললাম। না না, এটা তো নিয়মের বহির্ভূত, এটা কাজ হবে না তো। দেখেন সব মানে এভিয়েশন সিকিউরিটি, তারপরে পাইলট সবাই চলে আসছে, দেখছেন? ইতিহাস তৈরি করে ফেলছে, ইতিহাস তৈরি করে ফেলছে এই লোক। পুরো ইতিহাস তৈরি করে ফেলছে যে তাই সে এক্সিট হয়ে যাচ্ছে। ঠিক আছে, আরে কি দেখেন সবাই মোটামুটি যে পাইলট চলে আসছে, পাইলট চলে আসছে। অফলোড খাইয়ে ফেলবে। আচ্ছা, ওরে আপলোড করে দিচ্ছে, ওর পাসপোর্ট আপলোড করে দিচ্ছে। আচ্ছা, আপলোড হলে কি হবে পরে? শেষ। যাই, বিড়ি তো খাইছে। মালিন্দ এয়ারলাইন্সে আছি আমরা। তো বিমান পুরো ভরে গেছে মোটামুটি। এত ভালো ভিডিও করতে দেয়, অন্যান্য এয়ারলাইন্সে ভিডিও করতে দেয় না।